নমস্কার বন্ধুরা, আমি পারিজাত। সকালে দেওয়া কথা মতো সৃজনী অভিধানের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আবার পৌঁছে গেলাম আবাহনের আরও একটি নতুন পর্ব নিয়ে। সময় শেষ হয়ে এসেছে আমাদের, আর মাত্র তিনটি পর্ব বাকি। কিন্তু তারপরেই এসে যাচ্ছেন আমাদের ঘরের মেয়ে উমা। তবে এই ঘরের মেয়ে উমা যখনই বাক্স প্যাটরা গুছিয়ে বাড়ি আসার জন্যে তৈরি হয়, ঠিক তখনই আমরা বাঙালিরাও আবার বেরিয়ে পড়ি কখনো সখনো নতুন অজানাকে খুঁজে বার করতে। ঠিক এরকমই এক ভ্রমণ কাহিনীর গল্প শোনাতে এখন চলে আসছেন পণ্ডিচেরি থেকে উদয় মুখার্জি। ঠিক ভ্রমণ কাহিনী বলবো না, বরং বলা ভালো ভ্রমণ কবিতা। আজ তার কিছুটা অংশ তিনি ভাগ করে দিচ্ছেন আমাদের সকলের সঙ্গে। এই পুজোর ছুটিতে হয়তো কোথাও খুব দূরে নাই বা যাওয়া হলো, অন্তত মানুষ চক্ষে সে ঘুরে আসাটুকু তো হয়ে যাক। আমি দক্ষিণ ভারতের পণ্ডিচেরি নিবাসী উদয় মুখার্জি আপনাদের সাথে শারদীয় মিলনের প্রত্যাশী। আপনাদের আজ নিয়ে যাব দক্ষিণ ভারতের একটি অল্প খ্যাত কিন্তু খুব সুন্দর পাহাড়ি জায়গায়। একাকি উদাস মন ভাবে কোথাও যাই চল, হঠাৎই এলো মন প্রজাপতি ভ্রমণের ডাক দিয়ে। অল্প পরিচিত হলো বেশ সুন্দর জেনে, আর দেরি নয় মাভই বলে বেরিয়ে পড়ি পাখনা মেলে ভালপাড়াইয়ের পথে। চলতে চলতে আনন্দ যাত্রায় গাড়ি থামল এসে আলিয়া বাঁধের ধারে। পরন্ত বেলায় রং বিরঙ্গি ফুলের সুবাসে, অচেনা পাখিদের কলকাকলির মাঝে, দক্ষিণ ভারতের প্রায় প্রান্ত দেশে সবুজ পাহাড়ের ধারে এক নির্জন মালভূমিতে বিশাল জলাশয়ের সৌন্দর্যে মন মুখরিত আজি প্রকৃতির একান্তে। জলাশয়ের ধারে সুন্দর উদ্যানে নানা রঙের ফোয়ারার ধারে রঙিন মাছেদের ঘোরাফেরা জলেতে, শিশুদের আনন্দ কলতানে বড়দেরও ছোট হয়ে যাওয়ার মাঝে নির্জন কোণে পান্থ পাদপের ছায়ায় মৃদু প্রেম গুঞ্জন, এই স্বপ্নালু পরিবেশ মাঝে আনন্দে বিভোর হয়ে বেশ কাটল কিছুক্ষণ। বিরতি সাঙ্গ করে আবার পথ চলা, সবুজ পাহাড়ের ধারে রাস্তা ওঠে ঘুরে ঘুরে, নিচে ওই দেখা যায় নীল আকাশে সাদা মেঘের ভেলা, আলিয়া জলাশয়ের বিশাল আয়না। গাড়ি যায় থেমে যৌবন মুখরিত চঞ্চল ঝর্ণার ধারে, অনাবিল আনন্দে যেন মুক্ত ঝরে স্বাধীন জলধারা হৈ হৈ করে নেমে চলে। ঢুকে পড়েছি অভয়ারণ্যে, দেখা হয় পথে শান্ত আইবেক্স আর বিশাল বাইসনের সাথে। মানুষ আর গাড়ির শব্দে পালায় ওরা লাফিয়ে দৌড়ে, সময় দেয় না ক্যামেরার ফ্রেমে, তবু ঢুকে পড়ে এই কবি মনে। গধূলি বেলায় অলস হাতির দেখা মেলে, জলের আশায় নামছে ধিমে তালে। গধূলির গোলাপি লাল আল আভা নিচের জলাশয়ে কঠিন বাঁকে চড়াইয়ের পথে আধার ঘনিয়ে আসে, চলার গতি বাড়ে, যেতে যে হবে ভালপাড়াইতে সবুজ পাহাড়ের ওপারে। দক্ষিণ তামিলনাড়ুর পারে পান্না সবুজের মখমলে, ভালপাড়াইয়ের অজানা স্বর্গে থাকবো মোরা এইখানেতে, উঠল বেজে সুর বাউল মনের একতারেতে। রাতের অবশেষে সূর্যোদয়ের লালিমার মাঝে কুয়াশার চাদর গায়ে জড়িয়ে চারিদিকের পাহাড় চা বাগানের পাতায় পাতায় শিশিরের মুক্ত ছড়িয়ে, চা প্রাতরাশ শেষে এবার চলল বাউল মন একতারেটি নিয়ে শান্ত নীল আকাশের নিচে। ঘন সবুজ চা বাগানের মখমলে প্রজাপতি হয়ে ঘুরে বেড়াই, মাঝে মাঝে লাল এগুনি ফুল ভরা এই নির্মল সকালের পবিত্র প্রকৃতি, একটু দূরেই ছোট্ট এক নদী, উপচে পড়া আমাদের আনন্দের ঝুলি। তারই মাঝে অবাক হয়ে দেখি প্রমিলা দলের কঠিন দিন গুজরান
রোদে চা পাতা তুলতে তুলতে কান্না ঘাম, তবু মুখে তাদের হাসি। তাই তো হই হই করে ওদের নিয়ে ফটো তোলা সময় ভুলে। জিজ্ঞাসু কবিমন খবর পায় প্রকৃতি প্রেমীদের মাঝে, তাই তো আবার চলি উত্তরের ওই ঘন সবুজ বড় পাহাড়ে, এক ভারী সুন্দর মন্দির আর নদী পেরিয়ে এসে গেলাম বড় পাহাড়ের পাদদেশে। হালকা সবুজ হলুদের রেশে, সর্ষে ফুলের গন্ধ ভেসে আসে চমৎকার রাস্তা ধরে, পাহাড়ি ঢালে চা বাগানের চারিপাশে। উদয় মুখার্জির এমন সুন্দর এক ভ্রমণ কবিতার সূত্র ধরে আমরা চুপ করে ঘুরে এলাম দক্ষিণ ভারতের একটি অনামা জায়গা। অনামা হতে পারে, তা বলে অসুন্দর কখনোই নয়। চলে যাচ্ছে আমাদের পরবর্তী শিল্পীর কাছে। ভারতবর্ষ থেকে সঙ্গীত শিল্পী কাকলি রায় এবার চলে এসেছেন তার পছন্দের একখানি গান আমাদের সকলের সঙ্গে ভাগ করে নিতে। চলে যাচ্ছি তাহলে সরাসরি আমরা কাকলির সেই অন্য মাত্রার গানে। গানে গানেই থাকছি আমরা, তবে এবার শুধু ভারতবর্ষ ছেড়ে চলে আসছি আবার অস্ট্রেলিয়ার সিডনি শহরে। এবারে রয়েছে আমাদের প্রিয় শিল্পী শিলাজিতের খুব পছন্দের একটি গান, যেটি কভার করছেন দেবাশিস মুখার্জি। সারাদিনের কর্মব্যস্ততার মধ্যেও দেবাশিস তা যেটুকুনি সময় পান নিজের গান এবং গিটারেই মেতে থাকেন। তুমি
চিরদিন তোর দরজা খুলে থাকিস অগাধ অন্ধকারে, আর হিসেব কেন রাখিস সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জীবে, কেন বুঝতে যাস সামানো হয়তো সবুজ ছুঁয়ে ফেলে আশার আটা পথ ভীষণ ঘাম খেয়ালে চলে, তারপর বিরমে আর দড়ায় ভরা স্টেশন একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন, দূরে সকাল ঘুম ভেঙে দিতে পারি বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল হরিণ, আমাকে খুঁজে দে জল হরিণ। তোর গল্প ভরা ঘড়ি শুনে ভুল বল তোর মিথ্যে আহামরি, একটু শুনতে চাই তোর পাঁজো ভাঙা চিৎকার, সুর এ অদ্ভুত এ অহংকার, তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্ত দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল হরিণ, আমাকে খুঁজে দে জল হরিণ, আমাকে খুঁজে দে জল হরিণ, আমাকে খুঁজে দে জল হরিণ। গান নিয়েই এবার আমরা পাড়ি দিলাম লন্ডনে। দেবদুহিতা চ্যাটার্জি সেখান থেকে আমাদের এই আসরে ভাগ করে নিতে চলে এসেছে তার পছন্দের একটি রবীন্দ্রসঙ্গীত। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে বরং চলে যাওয়া যাক তার কাছে। আমার কালো মাটির ফুল ফুটিয়ে শোধ করে
একবার গানের পর আবার ফিরে আসছি সিডনিতে। পৃথা ব্যানার্জি একজন বিশিষ্ট কবি এবং নৃত্যশিল্পী। নাচের সুরের মধ্যেও কিভাবে যেন পৃথা কবিতা লিখে চলেছে এই গানের সূত্র ধরে, আর আজ তা সে ভাগ করে নিয়েছে আমাদের সকলের সঙ্গে। চলে যাব সরাসরি আমরা তার সেই নৃত্য পরিবেশনায়। গামা পাগা গামা মা গামা গা সা মা গা গা গামা গা সা গা সা সা নি সা নি পা মা গা। গামা পাগা গামা মা গামা গা সা মা গা গা গামা গা সা গা সা সা নি সা নি পা মা গা। তোমাকে ভালোবেসে কোথায় যাব শেষে জানি না, সেই দেশে চিরাগো আছে কি না, তবে সে আন্ধারে নিখাদে গান্ধারে কে তাকে প্রাণধারে প্রেয়সী তোমাবি যদি বা প্রাণ যায় যেন না গান যায় হৃদয় উজান যায় তাকে তো রাখা যায় না। সেই উজানের মন স্পর্শ সঙ্গোপন যেখানে ছৌ তাকে ভাঙবে তমসাকে এমনই সম্মোহন, সেই মনেরই নাম জানলে পাল্টাতাম নীরবে সংযোগে রেখেছি মনোযোগে দিন কিছু দাম। তোমাকে ভালোবেসে কোথায় যাব শেষে জানি না, সেই দেশে চিরাগো আছে কি না, তবে সে আন্ধারে নিখারে গান্ধারে কে তাকে প্রাণধারে প্রেয়সী তোমাবি। পৃথার এত সুন্দর একটি মন ভালো করা নাচের পরে চলে যাচ্ছি এবার আমরা ভারতবর্ষে। সেখানে আমাদের ছোট্ট বন্ধু আয়ুর্থা দাস আমাদের জন্য সাজিয়ে বসেছে তার গানের ডালি।
মিষ্টি করে গিয়েছো তুমি আয়ুর্ধা, তোমাকে লাগছিল দেখতে খুব সুন্দর, এমনই সুন্দর সুন্দর গানের ডালিতে ভরিয়ে তোলো আমাদের, এই কামনাই করলাম। আয়ুর্ধার পর আমরা পশ্চিমবঙ্গের কলকাতাতেই আরেকটু কিছুক্ষণ থাকি, ডেকে নেব আমাদের পরবর্তী শিল্পীকে, সুপর্ণা ভট্টাচার্য। সংসারের নানা খেলায় পড়ে আজ সুপর্ণার গানের সাথে সরাসরি হয়তো যুক্ত নয়, তবু গুনগুন করে যখনই সে গেয়ে ওঠে তার গলায় আসে রবি ঠাকুরেরই অমোঘ সুরের আখ্যান। Ooh.
পূজা পর্যায়ের এমন সুন্দর একটি গানের পর আমরা বরং গান কবিতায় থাকি। হ্যাঁ, শুরু করেছিলাম ভ্রমণ কাব্য দিয়ে, এবার শেষ করব গান কাব্য দিয়ে। সৌমিক ঘোষকে আমরা অনেকেই চিনি সঙ্গীত শিল্পী হিসেবে, আবার বহু মানুষের সঙ্গে তার পরিচয় কবি হিসেবেও। আর আজ সে কবিতাকেই, সে নিজের একটি স্বরচিত কবিতাকেই রূপ দিয়েছে গানে এবং ভাগ করে নিয়েছে আমাদের সঙ্গে। আসুন তাহলে আর দেরি না করে চলে যাই আমরা রাধা ইজ নট কেষ্টা টাইপসে। ফিরে আসবো আবার কাল আবাহনের আমাদের শেষ দিনের আয়োজন সাজিয়ে। ততক্ষণের জন্য বিদায়। প্রেমের কাঙাল ছিল শ্রেষ্ঠা রাধায় বুঝল মন, রাধার কিসের দায়ে পড়েছে পাত্তা দেয় সে একদম। কৃষ্ণা রাখাল গোপাল চড়া কলঙ্কময় চরিত্র, পালা গানেতে চড়ি সাজে টোটাল খেলতে বদন্ত। কৃষ্ণা ছিল গোকুল পাটি বাঁশি ছাপে ভোটে দাঁড়িয়েছে, নিজের মামা মথুরা কংস তাকে নাকি ভোটে হারিয়েছে। কেউ বলে সে মামার খুন, কেউ বলে সে মহান লোক, মামাটা ওর মাফিয়া ছিল এলাকায় তাই নেই কোশক। কেষ্টা বেটা মাফিয়া প্রেমের হাজার সহচরিণী, তার সময় পেলে স্নানের ঘাটে ভয়া রিজিমের কুকার বার, বশীকরণে ওস্তাদ করে বাজিয়ে বাসি হিপনোটাইজড। কেষ্ট প্রেমে তামাম তন্নি পড়ছে ধপাস মিটছে খোয়াশ, রাধার কি আর সময় আছে ওই শ্যামলায় মন্দে ওয়ায়, তারে যে রং আলতা দূরে কাছেই আসেনি প্রথমটায়। হঠাৎ বাস হিপনোটিজ রাধা তো নেই নেই সে কই, পাকশালে নেই স্নানের ঘাটে ওই চাষমি চাষু ওই। কেষ্টা তখন ব্যাট ব্রাশ চুল ফেটি মাথায় কাজলা চোখ, দৃষ্টি শুভ কদম তলায় রাসের মেলায় মোহন ভোগ। রাধায় পেল কেষ্টা বেটা মুখ পোড়াবাসি চোরজোকার, রাধায় খেল কেষ্টবাসী কলঙ্কেরই অলঙ্কার। কেষ্টা তাই রাধায় খেল মন কেমনের রিক্ত দিন, সব কিছুতেই কেষ্টা বাহার টিভিতেও সেই কেষ্টা সিন, প্রাণের ওপর কেষ্ট চলে জীবন টোটাল কেষ্টময়ে। কেষ্টা দিনে কেষ্টা রাতে হৃৎপিণ্ডেও কেষ্টা লয়, ভোটে জিতে কেষ্ট মথুরা গানি জনগণ মনোভাব ধরে, রাধার পরাণে বসন্ত বাহার কেষ্টা পাল্টি ছল করে। কেষ্টা নতুন প্রেমেতে মজে রাধা তার মনে বিস্মৃত, রাধা থাকে সেই হিপনোটাইজড কেষ্ট প্রেমে মজ্জিত। সময় চলে মানব জন্ম ঈষৎ সোজা ডাইনে বায়, কেষ্টা এখন লোকসভাতে ছয়ে দারোগা সঙ্গে যায়, রাধার কোন উন্নতি নেই সে থাকে সেই হিপনোটাইজড কেষ্টা। ভোল পাল্টে বলে রাধা ইজ নট কেষ্টা টাইপস, সব জনের রাধারা থাকে কেষ্ট প্রেমে বঞ্চিত, সব জনের কেষ্ট রাশি রসে বসে যশে চিঞ্চিত। আমরা তো কেউ গান্ধারি নেই সবাই মোরা গাধার দল, কেষ্ট প্রেম সবাই পাগল রাধার দল কজন বল। পোড়ার দেশে রাধাই বেশি, পোড়ার দেশে কেষ্টা কম, কেষ্টা বেটাই ম
মাখন গেলে নীরে জলা বাঁচে রাধার মন সবাই বলছে কেষ্ট ঠাকুর কবি বলছেন কেষ্টা চোর পর জনমে রাধার বরাত কেষ্টর কিছু প্রাপ্তি হোক সবাই বলছে কেষ্ট ঠাকুর কবি বলছেন কেষ্টা চোর পর জনমে কেষ্ট বরাত রাধার কিছু প্রাপ্তি হোক।